এটা হচ্ছে আপনার বাটারফ্লাই মেশিন। এটা হচ্ছে বাটারফ্লাই নতুন আপডেট করে নিয়ে আর ভালো মেশিনের কথা বলি, যেমন সিঙ্গার আছে, বাটারফ্লাই আছে, ফ্লাইং ম্যান আছে। এই তিনটা সুন্দর এবং ক্যারি করা যায়, তাই না? একটু উঠান তো, ক্যারি করা। এই যে ক্যারি করতে পারবেন আপনি। এটা হচ্ছে অনেক ধরনের সেলাই হবে, আমি আপনাকে বুঝাই। এখানে যে কটা ডিজাইন আছে, এই যে বাটারফ্লাই, প্রজাপতি, বাটারফ্লাই। আচ্ছা, তার মানে এই যে দেখেন সিঙ্গার মেশিন, আপনি চিনবেন কিভাবে অরিজিনালটা। আর অন্যান্য মেশিন আছে ওগুলি কোয়ালিটি ছাড়া, অনেকেই অনেক কথা বলবে এটা ভালো সেটা ভালো, তার লাভের জন্য, তার সুবিধার জন্য। এখানে ওয়াটুবি আছে, ফর্মিকা আছে, পাটেক্স আছে, আমি ফলো করবেন। এটা সিঙ্গার, এটা হচ্ছে মোটা স্ট্যান্ড। এটা কিন্তু। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? এই তো ভাই। তো ভাই, মূলত আপনাদের শপে কি কি আইটেম সেল করেন আপনারা? আমরা মূলত বাটারফ্লাই, সিঙ্গার, ফ্লাইং ম্যান, জ্যাক, জুকি, জোজে এগুলা ব্র্যান্ড বিক্রি করি। আরো অন্য অন্য লোকাল ব্র্যান্ড আছে, যেমন মার্সিডিজ, আপনার জান্নাত, ব্রাদার, সব ধরনের যে সেলাই মেশিনগুলো আছে এগুলো আপনাদের কাছে হোলসেল এবং রিটেল পাওয়া যায়। এই যে ম্যানুয়ালি যে এই মেশিনগুলো ছাড়াও কি ইন্ডাস্ট্রিয়াল মেশিন সব ধরনের, যারা একটা নতুন করে গার্মেন্টস খুলতে চায় তারাও কি আপনার এখান থেকে যে কোনো মেশিন ব্যাপার না নিতে পারবে, অর্ডার দিয়ে নিতে পারবে? প্লেন মেশিন, তারপরে হচ্ছে ফিট অফ দা লক, ওভারলক, এগুলা সব ধরনের নিতে পারবে, অর্ডার দিলে নিতে পারবে। জি জি। ওগুলো তো বড় মেশিন, ডিসপ্লে করা যায় না, ওগুলো ক্যাটালগ আছে আমাদের কাছে। হোলসেল এবং রিটেল দুইটাই করেন, তাই না? জি, দুইটাই করি। আচ্ছা, তো এখন কথা হচ্ছে ভিউয়ার্সরা যদি ভিডিও দেখে আপনাদের প্রতিষ্ঠানে আসতে চায়, যদি অ্যাড্রেসটা কিভাবে যদি বলতেন আমাদের। আচ্ছা, গুলিস্তান শপিং কমপ্লেক্স, দোকান নং G75, কবির সুইং মেশিন। আচ্ছা, এটা হচ্ছে কবির সুইং মেশিন। আচ্ছা, এছাড়াও ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চাইলে তো যোগাযোগ করে নিতে পারবে। হ্যাঁ, যোগাযোগ করতে পারবে, টেলিফোন নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে। তো এখন কথা হচ্ছে যদি সরাসরি কেউ না আসতে পারে, সেক্ষেত্রে তারা বিভিন্ন জেলায়, বাংলাদেশের 64 জেলায় কি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে? হ্যাঁ, নিতে পারবে কুরিয়ারে। সুন্দরবন আছে, পরিবহন আছে, আমরা পৌঁছায় দেব যদি খরচটা উনি দেয়। আচ্ছা, বা পেমেন্টের যে বিষয়টা, ফুল পেমেন্ট করতে হবে না? চাইলে পেমেন্ট আপনি করতে পারেন, কোনো সমস্যা নাই, যেহেতু আমরা তো দোকানদার, এটা যেহেতু প্রতিষ্ঠান। হ্যাঁ, আল্লাহর খবর নিতে পারেন। হ্যাঁ হ্যাঁ। তারপরও আপনি যদি কন্ডিশনে নিতে চান, 1000-1500 দিয়ে তারপর বাকি টাকাটা আপনি পাওয়ার পর দিতে পারবেন, নিতে পারবে। জি, এরকম সুবিধা আছে। আচ্ছা, ওকে ভাইয়া। তো এখন কথা হচ্ছে যে বর্তমান আপনার কাছে যে মেশিনগুলো আছে, ভিউয়ারদের সুবিধার্থে মেশিনগুলো যদি আমাদেরকে একটু দেখাতেন এবং এগুলোর প্রাইস সম্পর্কে আমাদেরকে একটু আইডিয়া দিতেন, পাশাপাশি এগুলার সার্ভিসিং, ওয়ারেন্টি, গ্যারান্টির ক্ষেত্রে কি রকম সুবিধা আছে? আসলে সব মেশিন তো আর ভালো না, কিছু ভালো মেশিনের কথা বলি। যেমন সিঙ্গার আছে, বাটারফ্লাই আছে, ফ্লাইং ম্যান আছে। এই তিনটা হচ্ছে আপনার কোয়ালিটির দিক দিয়ে 1, 2, 3। সিঙ্গার বাটারফ্লাইটা পাশাপাশি 19 আর 20, আর ফ্লাইং ম্যানটা হচ্ছে আপনার 18। আর অন্যান্য মেশিন আছে ওগুলি কোয়ালিটি ছাড়া, অনেকেই অনেক কথা বলবে এটা ভালো সেটা ভালো, তার লাভের জন্য, তার সুবিধার, কিন্তু ভালো যেটা সেটা বলবে না। কিন্তু ভালোর মধ্যে বাটারফ্লাই, সিঙ্গার, ফ্লাইং এগুলো একটু বেশি, এই তিনটাই হচ্ছে কোয়ালিটি ফুল। আচ্ছা, তো ঠিক। ভিউয়ার্স, প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে সিঙ্গার মেশিন। এই যে আপনি দেখেন সিঙ্গার মেশিন, অনেকই আগের অনেক সুনাম আছে তার, সেটার কথা বলতে হয় না, তারপরে বলতেছি। এই যে দেখেন সিঙ্গার মেশিন, আপনি চিনবেন কিভাবে অরিজিনাল, সেটা হচ্ছে মেশিনের বডিতে সিঙ্গার পোস্টার লেখা আছে। এটা কোনো প্লাস্টিক কিংবা কোনো টিন ইউজ করা না। আচ্ছা আচ্ছা। আপনি এটা দিয়ে স্ক্রুড্রাইভার দিয়ে চার দিতে পারেন, কিন্তু সেটা উঠবে না। আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল সিঙ্গার প্রুফ করার সিস্টেম না? জি জি জি। আর এখানে খোদাই করে লেখা আছে সিঙ্গার, আগে পিছে কিছু নেই, সিঙ্গার। এখানে আছে পার্সে সিঙ্গার। আচ্ছা, পার্সের মধ্যেও সিঙ্গার লেখা আছে। এই যে এখানেও দেখেন পার্সে সিঙ্গার আছে। আচ্ছা, এই সিঙ্গারের মধ্যে নকল হয় মার্কেটে? সিঙ্গারের মধ্যে নকল এটা মুফাসসলে হয়, ঢাকায় খুব কম, ঢাকার মধ্যে কম হয়, খুবই কম হয়। এই যে এখানে আছে দেখেন সিঙ্গার, আর চাকাটা খুবই মোটা, আর মেশিনটা হচ্ছে সাউন্ডলেস, আপনার শব্দ হবে না। আপনারা কি সার্ভিসিং, ওয়ারেন্টি না গ্যারান্টি দিয়ে থাকেন আসলে? না, গ্যারান্টি বলতে তো কিছু নাই, সেটা বললে ভুল হবে। সার্ভিস ওয়ারেন্টি সবাই মূলত 2 বছর দেয়, তো আমি এটাকে 3 বছর দিতেছি। একটু মানে মেশিন তো সাধারণত একবারে নষ্ট হওয়ার কিছু নেই, জাস্ট একটা পার্টসের সমস্যা হয়। জি জি, এটা ইলেকট্রনিক্স কিছু না, জ্বলার কিংবা পুরার কোনো কিছু নেই, রিপেয়ারিং করলেই হয়। জি, রিপেয়ারিং। এটা সর্বোচ্চ একটা পার্টসের দাম 150 কি 100 সর্বোচ্চ। আচ্ছা, চাইলে তো ভাইয়া ঢাকার বাইরে অনেকেই 1 পিস 2 পিস করেও নিতে পারবে আপনাদের কাছ থেকে। অনেক মহিলারা আছে 1 পিস সেলাই মেশিন নিয়ে হাতের কাজ করে, হ্যাঁ, নিতে পারবে, তারাও তো নিতে পারবে অনলাইনের মাধ্যমে। আমাদের কাছে পার্টসের সুবিধাটাও আছে। এই যে এখানে দেখেন মেশিনের যাবতীয় পার্টস আমরা বিক্রি করি, সব ধরনের পার্টস আছে। সব ধরনের, এগুলো হচ্ছে স্ট্যান্ড। আচ্ছা, তো এগুলো হচ্ছে মোটর। এই যে দেখেন, আচ্ছা, আপনি অনেকে মোটর ইউজ করে, এখন যদি কেউ পায়ে না চালাতে চায় সেক্ষেত্রে মোটরের ব্যবস্থা তার জন্য আছে। এখানে মোটর আছে, জি, সেলাই মেশিন মোটর। এটা আপনি মেশিনে লাগালেই দেখা যায় আপনার মেশিনটা ইলেকট্রিক হয়ে গেল।
আচ্ছা, যদি হচ্ছে কি কেউ হয়তো পায়ে চালাতে পারে না, জি, তাদের অসুবিধা। জন্য কিন্তু এই মোটরের ব্যবস্থা। মোটরের প্রাইসগুলো কি রকম ভাই? মোটরের প্রাইসগুলো থেকে আপনার কত 600 টাকার থেকে 600, এর এটা এক হচ্ছে সাইজ প্যাডেল, বড় হ্যাঁ? আছে, ওটা হচ্ছে আপনার 800 এই ধরনের। 600 থেকে 800 টাকার 600 মধ্যে থেকে এই 800 মোটরগুলো। জি। আচ্ছা ভাইয়া, তার একটা কথা হচ্ছে যে এই মেশিনের সাথে স্ট্যান্ডগুলো হচ্ছে এইগুলা, তাই না? জি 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 যে এক এক ব্র্যান্ডের এক এক রকম স্ট্যান্ড। জি জি, এক এক brand এর আর এক এক হচ্ছে stand। এটা টেবিলের ক্ষেত্রে এই যে আমি আপনাকে দেখাই, যেমন স্ট্যান্ড, এটা হচ্ছে মোটা স্ট্যান্ড সিঙ্গারের। এই যে দেখেন, ফলো করবেন, এটা সিঙ্গার, এটা হচ্ছে মোটা স্ট্যান্ড। এটা কিন্তু হেভি, হ্যাঁ? হ্যাঁ, এটা হেভি। এটা হচ্ছে গিয়ে আরো কম দামেরও আছে, মানে ওজন কম হবে। এই যে দেখেন, আচ্ছা, স্ট্যান্ড সহ তো মেশিনের প্যাকেজটা থাকবে দামের ক্ষেত্রে স্ট্যান্ড কভার। আচ্ছা, আর আপনার টেবিল যেটা নিতে মন চায়, আপনার যেটা পছন্দ। এখানে টেবিলের ক্ষেত্রে কয়টা আছে? এখানে ওয়াটুবি আছে, ফর্মিকা আছে, হ্যাঁ। পাটেক্স আছে। তার মানে আলাদা আলাদা দামের জি, জি। পার্থক্য হবে। আর যারা টেলার্স ভাই, তারা কাঠ ব্যবহার করে মূলত, তাদের জন্য এই যে কাঠ ওয়াশ, আচ্ছা, এটা হচ্ছে সলিড কাঠ, জয়েন্ট ছাড়া। এখন কথা হচ্ছে যে এটা হচ্ছে সিঙ্গারের, তাই না? জি জি জি। তো সিঙ্গারের এটার প্রাইসটা আপনারা বর্তমানে কত নিচ্ছেন? সিঙ্গারের এটা প্রাইসটা যেটা আপনার খুচরা মূল্য, সেটা হচ্ছে আমরা খুবই এখন কম নিচ্ছি, তো বাজার এখন ব্যবসা খুবই কম। এখন সিঙ্গারের প্রাইসটা নিচ্ছে 6600 টাকা। 6600 টাকা। এটা হচ্ছে অরিজিনাল সিঙ্গার, অরিজিনাল তাই না? সিঙ্গার। আচ্ছা। এটা কোনো ই নাই। এই যে সিঙ্গারের টুল বক্স আছে, দেখেন আপনি, অনেক কিছুই আপনি পাচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে হ্যাম, সাথে যে ফিট, এক্সপায়ার যে ববিন কেস। পার্টসগুলো, জি জি জি, এটার সাথে। সুইয়ের পাতা, এখানে ববিন, স্ক্রু ড্রাইভার, এগুলি আচ্ছা, মানে যা যা লাগে এই সবগুলোই আছে এখানে। এটা হচ্ছে আপনার বাটারফ্লাই মেশিন। এটা হচ্ছে বাটারফ্লাই নতুন আপডেট করছে, সেটা হচ্ছে গাড়িতে যে রং ইউজ করে, দামি রংগুলো। আচ্ছা, পেইন্টিং কালার বলে এটাকে, হ্যাঁ? সেই রংটা বাটারফ্লাই কোম্পানি ইউজ করে নিয়ে আসছে। এটা কালার কয়টা হবে? এটা কালার আগে ছিল ব্ল্যাক, কিন্তু এখন ব্ল্যাক কোম্পানি করে না, এখন ওনারা এই কালারটা করতেছে। আচ্ছা, সিঙ্গারের কালার তো একটাই, তাই না? সিঙ্গার কালোই আছে, সিঙ্গার কোনো কালার করে নাই। আচ্ছা, এই কালারটা খুবই মার্কেট পাইছে, মানে মহিলাদের খুবই পছন্দ। ব্লুর মধ্যে গোল্ডেন, হ্যাঁ? জি জি জি, সুন্দর লাগে কিন্তু। জি জি। আচ্ছা, এটাও আপনার চিনার উপায় দেখেন, এখানে বারকোড আছে, স্ক্যান করে দেখতে পারবেন। এই যে এখানে বারকোড আছে, স্ক্যান করতে চাইলে পারবেন আপনি। মেশিনের বারকোড আর হচ্ছে কার্টুনের বারকোড দেখে নিলে আপনি নকল মিলিয়ে আর কি নিতে পারবে মেশিনের সাথে, বক্সের সাথে, যেটা কার্টুনের সাথে আর কি। আর এখানেও হচ্ছে দেখেন বাটারফ্লাই, এখানে লেখা আছে দেখেন, এই যে পার্সে লেখা আছে। আচ্ছা, প্রত্যেকটা পার্টসই কিন্তু এই যে বাটারফ্লাই, লেখা আছে। প্রজাপতি, বাটারফ্লাই। তার মানে অরিজিনালটা চিনে নিতে পারবে যে কেউ। অরিজিনালটা চিনতে হবে আপনার, এই যে আগে প্রজাপতি, তারপর 1919 দেখেন, আচ্ছা তারপর বাটারফ্লাই। আচ্ছা আর এখানেও বাটারফ্লাই পার্সে লেখা আছে। আচ্ছা, আর হচ্ছে সার্ভিসিং এর ক্ষেত্রে সেম, তাই না? 3 সার্ভিসিং বছরের এর ক্ষেত্রে এটাও সেম, মানে 2 বছর সবাই দেয়, আমরা 3 বছর দিচ্ছি আর 3 বছর। বাটারফ্লাই বক্সের অ্যাকসেসরিজ বক্স, এই যে দেখেন এখানে বাটারফ্লাই লেখা। আচ্ছা, বক্সটা কিন্তু খুব সুন্দর, এবং এটার বক্সের সাথে আমরা পাচ্ছি কি কি, এই যে বাটারফ্লাই বই, এটা হচ্ছে বাটারফ্লাই আপনার ওয়ারেন্টি কার্ড আর কি বলি আমরা। এখানে আপনার লটারি সিস্টেম দেয়া আছে। আচ্ছা, কুপনও আছে, তাই না? জি, কুপনও আছে। আচ্ছা, পাশাপাশি আর কি কি পাবে? এই যে আপনার আচ্ছা, এটা কাটার, হচ্ছে কাটার আছে, ইঞ্চি টেপ, আচ্ছা, ইঞ্চি টেলের টিপ, তারপর স্ক্রু ড্রাইভার, তারপরে ববিন, ছোট হ্যাঁ, ববিন কেস, ববিন কেস, এবং সুইয়ের সুইয়ের পাতা, এই ধরনের। আচ্ছা ভাই, এইটার বর্তমান প্রাইসটা কত? এটা হচ্ছে 6350 টাকা। 6350 টাকা। আচ্ছা, সরাসরি যদি আসলে এটা কি আপনাদের ফিক্স প্রাইস না কিছু অনার করা যাবে? না, এটা মানে ফিক্স প্রাইস। আর যদি কেউ হোলসেল নিতে চায়, কাস্টমারের সুবিধা, নাম্বার দেয়া আছে স্ক্রিনে, যোগাযোগ করবে। হোলসেলারদের জন্য আলাদা একটা প্রাইস আলাদা একটা থাকবে। সুবিধা আচ্ছা, আছে। ওকে ভাই। তার এটা হচ্ছে ফ্লাইং ম্যান। অনেকেই চায় যে 5000 কিংবা 5200 100 টাকার মধ্যে একটা মেশিন নিতে। আচ্ছা, এইগুলা ভাইয়া সবই তো চাইনিজ প্রোডাক্ট, তাই না? হ্যাঁ, সবই চাইনিজ প্রোডাক্ট, সবই সাংহাই থেকে আসে, চায়নার সাংহাই থেকে আসে। চায়না থেকে আছে। চায়নার সাংহাইয়ের মধ্যেই আপনার এখানে কিন্তু লেখা আছে, তাই না? রিপাবলিক অফ চায়না। জি জি। আচ্ছা, ওকে, এটার ডিটেইলসটা বলেন। হ্যাঁ, এটা হচ্ছে 5000 5200 এর মধ্যে অনেকেই মেশিন খুঁজতে চায়, 5000 এর মধ্যে। এটা হচ্ছে সেই মেশিনটা ফ্লাইং ম্যান। এটা হচ্ছে এগুলোর কোয়ালিটি খুবই ভালো। এটাও মানে দাম কম দেখা যায়, আপনি কোয়ালিটি খারাপ বলবেন তা না, এটাও কোয়ালিটি ভালো আছে। এটারও আপনার সিস্টেম আছে যে আপনি মোটা কাজ করার সময় এটা ডাবা দিতে পারবেন, দেখা যায় আপনার মোটা কাজ করার সময় ডাবাতে পারবেন। এই মেশিনগুলাতে আসলে কি কি কাজ করা যায় সাধারণত বলেন তো? এটাতে অনেকেই শার্ট, প্যান্ট, টেলার পায়রা ব্যবহার করে, বাসা বাড়িতে ব্যবহার করে, পাঞ্জাবিতে ব্যবহার করে, সব ধরনের কাজ করা যায়। জিন্স হয়। থেকে শুরু করে শার্ট, পাতলা, মোটা, সব ধরনের কাজই তো করা হয়। সেক্ষেত্রে সুইটা একটু চেঞ্জ করতে হবে। সুই প্লেট, মোটা কাজ করলে সুই প্লেট চেঞ্জ করতে হয়। আর আমরাও জানি যে জিন্সের কাজ করতে হলে একটু চেঞ্জ করতে হয়। সাধারণত এগুলা বোরকা, থ্রি পিস, শার্ট, এগুলাই করে। আচ্ছা, তো এটার প্রাইসটা কত দিচ্ছেন আপনারা? এটার প্রাইসটা একবারই মানে কমের মধ্যে দিচ্ছি, এটা আপনার রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি। এটা হচ্ছে আপনার 5100 টাকা। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 5100 টাকা। এটারও বক্সের মধ্যে অনেক কিছু দেয়া আছে।
এটার বক্সটা আমি যদি ভিউয়ারদেরকে দেখাই, দেখেন এই ফ্লাইং ম্যানের এই হচ্ছে বক্স, পাশাপাশি ভিতরে কিছু অ্যাকসেসরিজ কিন্তু আছে, সব অনেকই অ্যাকসেসরিজ আছে। আচ্ছা, যেগুলো আর কি ইম্পর্টেন্ট অ্যাকসেসরিজ, স্ক্রু ড্রাইভার, কাটার, ববিন কেস, প্লাস নিডল এবং ইঞ্চি টেপ এবং আপনার তেলের যে টিপ সবগুলাই আছে আর কি, স্বাভাবিক যেগুলা থাকে আর কি। প্রাইসটা বলেন কত? এটার প্রাইসটা 5100 টাকা। ওকে ভাইয়া, ঠিক আছে, বলেন। এখন যে মেশিনটা দেখাবো সেটা হচ্ছে খুবই ক্যারি করতে সুবিধা এবং কাজ করতে খুবই আরাম, মানে অনেকে এটা শখ করেও নেয় মেশিনটা। আচ্ছা, এই মেশিনটা কিন্তু খুবই সুন্দর এবং ক্যারি করা যায়, তাই না? একটু উঠান তো, এই যে ক্যারি করতে পারবেন আপনি। আচ্ছা, খুবই সহজভাবে ক্যারি করা যায়, যে আপনি সোফায় বসেও কাজ করতে পারবেন, বারান্দায় বসেও কাজ করতে পারবেন, কিংবা কোথাও। এটা হচ্ছে আপনার লাইট ওয়েট, পাশাপাশি আপনার হচ্ছে হ্যান্ডি এবং যে কোনো জায়গায় ক্যারি করা যায়। জি জি, অনেক হচ্ছে অনেক ধরনের সেলাই হবে, আমি আপনাকে বুঝাই। এখানে যে কটা ডিজাইন আছে, এই যে দাগগুলো দেখতেছেন, 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10 রকমের সেলাই এটাতে হবে। খুবই সুন্দর। এটা বাটারফ্লাই, যে এটা বাটারফ্লাই। আচ্ছা, মেশিনটা কিন্তু অনেক সুন্দর এবং কালারটাও সুন্দর, এবং এই ধরনের সব ধরনের স্টিচের কাজ কিন্তু এখানে আপনারা করতে পারবেন। জি জি, দেয়া আছে। আচ্ছা, ঠিক আছে। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি ক্ষেত্রে কি রকম ভাইয়া? সার্ভিস ওয়ারেন্টি 1 বছরের। 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। জি, সার্ভিস করে। এগুলা ওই কারেন্ট কেমন খায় আসলে? ইলেকট্রিক এগুলা কারেন্ট বলতে দেখা যায় একটা লাইট যেমন বিদ্যুৎ খায়, সেই মোটামুটি এগুলা সার্ভো মোটরের মধ্যে। জি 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 জি। ও খুব একটা বিদ্যুৎ অপচয় হয় না? না না, খুব কম বিদ্যুৎ খরচ হয় এটা। আচ্ছা, এটা ছোট একটা মোটর ইউজ করা আছে এটার ভিতরে। ছোট মোটর। আচ্ছা, এটার মধ্যে একটাই কালার, হোয়াইট কালারের মধ্যে, সাদা কালার। আচ্ছা, এইটা আপনার কত করে বিক্রি করছেন বর্তমানে? এটার প্রাইসটা দিচ্ছে আপনার 8900 টাকা। আচ্ছা, এইগুলা দামের ক্ষেত্রে কি আপ ডাউন করে? দেখেছি ভিডিও আজকে করলাম, 1 মাস পরে আপনার কাছে কাস্টমার আসতে পারে। জি জি জি। সেক্ষেত্রে কি বাড়তে কমতে পারে? আসলে কোম্পানি হাফ ডাউনটা খুব কম করে। দেখা যায় মার্কেটে মাল শর্ট পড়ে গেলে, দেখা যায় ক্রাইসিস, তখন দেখা যায় যার কাছে মাল থাকে তার কাছ থেকে আনতে গেলে একটু 100-150 টাকা বাড়তি হয়। আমাদের কাছে অনেকে আছে কভার টেবিল কিনতে চায়, মেশিন বাসায় আছে, দেখা যায় যদি নতুন নিতে চায় আমাদের কাছে আসতে পারেন। এখানে কভার আছে, কভারগুলো এক এক প্রাইসের আইডিয়া দিবেন। এটা হচ্ছে আপনার যে মোটা প্লাস্টিক। আচ্ছা, এটা প্রাইসটা কত? এটা হচ্ছে আপনার 180 টাকা। আচ্ছা, এটা হচ্ছে কাঠের, এটা আপনার 200 টাকা। আর এটা একটু প্লাস্টিকের মধ্যে একটু নরমাল, এটা হচ্ছে 150 টাকা। আচ্ছা, এছাড়া আপনাদের কাছে অ্যাকসেসরিজ কি কি আছে? এর মধ্যে কাজ করার জন্য কেচির প্রয়োজন পড়ে। এই অনেকেই মনে করেন দামি কেচি নেয়, সেটা হচ্ছে চাইনিজ কেচি আছে। পিতলের নাকি? হ্যাঁ, এটা পিতলের কেচি, বাট পিতলের, কিন্তু স্টিল। এটা খুবই কাজ করতে আরামদায়ক কেচি এটা। এটা প্রাইসটা কত ভাই? এটার প্রাইসটা হচ্ছে আপনার 320 টাকা। 320 টাকা। যদি আমাদের ভিডিও দেখে কেউ আসে 300 টাকা রাখা। 300 টাকা রাখা যাবে। আচ্ছা, এছাড়া তো আর এখানে আমাদের আছে পাবনার কেচি, যেটা আমাদের দেশে নাম করে কেচি পাবনা। এই যে 1 নং খান পাবনা স্পেশাল, এই কেচিটা নিতে পারবেন। এটা কি 10 ইঞ্চি নাকি? এটা হচ্ছে 10 ইঞ্চি কেচি। আচ্ছা, এটা কত নিচ্ছেন প্রাইস? এটা হচ্ছে 150 টাকা। 150 টাকা। জি জি। আচ্ছা, এছাড়াও আমাদের কাছে আরো অনেক মেশিন আছে। দেখা যায় ছোট দোকান তো, মানে ডিসপ্লেতে নাই, আপনারা দেখতে পারতেছেন না। আপনাদের পছন্দের কোনো মেশিন যদি থাকে আমাদের স্ক্যানে, মানে ইমুতে কিংবা আমাদের যোগাযোগ করতে পারেন, ছবি পাঠাতে পারেন, মডেল নাম্বার বলতে পারেন, আমরা মেশিন কালেকশন করে দিতে পারবো, কম করে দিবেন। এখানে সিঙ্গারেরও আছে অনেক মেশিন। আচ্ছা, সিঙ্গারেরও ইলেকট্রিক মেশিন এখানে আছে। আপনাদের কাছে তো মোটামুটি মেশিনে অনেক আইটেমই আপনাদের কাছে আছে, অনেক আইটেম। তো ভিউয়ার্সরা যদি আপনাদের এখানে আসে, সরাসরি ইমোতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। অনেকে প্লেন মেশিন নেয়, গার্মেন্টসের মেশিন, ওইটা আমাদের কাছে আছে। ইন্ডাস্ট্রিয়াল প্লেন মেশিন, জ্যাক মেশিন, জ্যাক বার আরো যে কোম্পানিগুলো আছে, চাইলে আপনাদের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে এতক্ষণ আমাদের সাথে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।